আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে ডিলিশিয়াস ফুড লাভারের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার 2022 শুভেচ্ছা জানাই। নতুন বছরে আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরেও আপনারাও হ্যাপি নিউ ইয়ারে আনন্দ উৎসব করতেছেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন। আর আমি আমার ছাদের উপর বারবিকিউ পার্টির আয়োজন করেছি। চিকেন বারবিকিউ, পরোটা, সালাদ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, সেগুলো তো থাকবেই। সাথে উৎসবও চলতেছে আমার আশেপাশে। এই যে দেখতে পাচ্ছেন বারবিকিউ। আসলে এটা একটা বিশেষ ব্লগ, ফুড ব্লগ হ্যাপি নিউ ইয়ারের। তো ভিউয়ার্স, আমি বেশি লম্বা করব না, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই যে খাবারগুলো আমি সাজিয়ে ফেলেছি ছবিতে, ভিডিওতে আবার দেখতে পারবেন। যে সালাদ আছে, চিকেন আর তোর মুরগির বারবিকিউ, আর আশেপাশে আনন্দময় ঘন পরিবেশ দেখতে পাচ্ছেন। যাইও না। ভিউয়ার্স, আবার আসলাম, দেখা যাক এবার। এই দেখুন আমার আশেপাশে সব ছাদে। হ্যাপি নিউ ইয়ারে বারবিকিউ চলতেছে ভিউয়ার্স। যেটা বলি সেটাই হলো। কনফিউজ হলে হোক, সমস্যা নাই। কনফিউজ হলেও সমস্যা নাই।